হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবারও। এটা হচ্ছে এফজেড ভার্সন 2 ফ্রগ। তো এটা সমস্যা, আপনার ব্রেক যখন ধরেন তখন ঘটাস করে একটা শব্দ হয়। তো এটা হচ্ছে যে আপনার শোরুম থেকে বের করে নেওয়া আসার পর যে তো শোরুম থেকে বের হওয়ার আসার পর তো এরকম নতুন অবস্থায় নিয়ে আসার পরেও কিন্তু ঘট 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 এরকম সাউন্ডটা থাকে। তো এটার সমস্যা, তো অনেক দিন থেকে এটা ভুগছিল। তো একজন কাস্টমার আমার কাছে আসছিল। তো এই যে নাটগুলো আছে না, তো এরা কী করে এই নাটগুলোকে চেঞ্জ করে দেয়। আসলে আরও দুইটা বাইকেরও পাইছিলাম সেম অবস্থা। তো এরা কী করে এই নাটগুলোকে চেঞ্জ করে দেয়, বাট নাটে কিন্তু কোনো সমস্যা না। সমস্যাটা কি এখন আমরা তুলে ধরবো। তো তার আগে বলে নেই, এই নাটগুলো যে আপনারা যেখানে যান বা যেখানে সার্ভিস পয়েন্টে বা সেন্টারে যান, তো এরা যখন এই নাটগুলো পাল্টাই দিবে দেখবেন কিন্তু নাটে আসলে কোনো সমস্যা হয় না বা নাটের কোনো থ্রেডও নষ্ট হয় না। হ্যাঁ, তো এটার যেটা মূল সমস্যাটা কিন্তু অনেকে আমরা বুঝি না বুঝার কারণে নাট চেঞ্জ করে দিই, বলেসার পাল্টাই দিই। তো বলেসার যখন আমরা পাল্টাই দিই, তো বলেসার কিন্তু সহজে যায় না। ইয়ামাহা বা সুজুকির এটা সহজে বলেসার দেয় না। এই যেমন এটার এই বাইকটা প্রায় 13,000 প্লাস চলছে। এই দেখেন বললেসার এটা কিন্তু ঠিকই আছে। এখন যদি আমি কাস্টমারকে বলি ভাই বললেসার পাল্টাই দিই, তাহলে বললেসার পাল্টাই দিলে কিন্তু জীবনে এটা সমস্যাটা সলভ হবে না, বাট এটা আরও সমস্যাটা বাড়বে। তো এটার মূল সমস্যাটা হচ্ছে, এটার মূল সমস্যা যেটা, তো এখন আমরা দেখাবো। এই যে লেসারটা যখন আমরা ফিটিং করি এখানে, এই যে লেসারটা যখন এখানে ফিটিং করি না আমরা, এই সমস্যাটা হলো এইখানে এই ঘাড়ে এই যে ফলসটা আছে না আপনার, এই যে ফলসটা মারে, এটা নড়ে কিন্তু এরকম করে নড়ে। যখন আপনার লেসার টাইট দেওয়া থাকে, এই যে ফলসটা আছে, এই ফলসটা কিন্তু ব্লিক মারে। যখন আপনি দেখা যায় হ্যান্ডেল যত টাইট দিবেন জাম হয়ে যাবে, কিন্তু বেশি টাইট দিলে জাম হয়ে যায়। তো এই টাইট হওয়ার কারণেও কিন্তু দেখা যায় বলেসার দ্রুত নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো আমরা কি করি, অনেকে এই নিয়ে যায় নাট পাল্টাই দিয়ে করে দিই। তো আমরা এখন কি করব, এই যে স্পটটা দেখতেছেন আপনারা, এই বডিটার লেসারটা কিন্তু ঠিক এই পর্যন্ত নামে না। এটা যে নামাবো না, এটা কিন্তু পরিপূর্ণ হবে এই দুটো নামে নাই। যদি এইভাবে যদি সেম নামতো, এটা যদি নামতো তাহলে এইটা পরিপূর্ণ সাউন্ডটা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু এই লেসারটা ঠিক এই যে ঘাটটা আছে না, এই ঘাটটা পর্যন্ত থাকে আমাদের। ঘাট পর্যন্ত থাকার কারণে এই সমস্যাগুলো আমাদের থেকে যায়। তো আমরা এখন কি করব, এখন আমরা এটাকে নিয়ে লেজে চলে যাবো। লেজে দেয়া এই যে গ্রুপটা আছে না, এই গ্রুপটায় সামথিং আগে আমরা গ্যাস ঢালাই করব। গ্যাস ঢালাই করার পর তারপরে এটা সেম করে নেব। তো এখন আমরা মূল কাজে চলে যাব। কাজ করে নিয়ে আসার পর পরিপূর্ণটা আপনাদের ক্লিয়ার করে বোঝাবো আমি এখন। তো গাইস, আমরা এখন এটাকে লেদে নিয়ে গেছিলাম। লেদে মাল খাওয়া সুন্দরভাবে পালিশ করে নিয়ে আসছি। তো এখন এটাকে আমরা ফিটিং করবো। আগে যে এরকমভাবে ফলসটা ছিল না, তো এটা এখন নাই। এখন এটা স্মুথলি থাকবে। কারণ হয় কি, এই জিনিসটা যখন আপনাদের এইটা যখন ফলস থাকবে, এই ফলসটা থাকার কারণে যত লেসার টাইট দেখানো, ব্রেক যখন বা করেন তখন কিন্তু ঘরাস করে ওঠে। এই বাইকের এই সমস্যাগুলো হয়। তো এটা সেই বাইক যেটার কাজ করলাম আমরা। এটার লেসার মেসার সব ঠিক আছে। তো গাড়িটা ওয়াশ করছিল, তো এই জন্য গ্রিজের কালারটা রেড হয়ে গেছে। কারণ যে পানি যখন যায় না গ্রিজে, গাড়ি ওয়াশ করলে আমাদের সমস্যা হয় কি, এই জন্য যে কোনো বাইক এফজেড বা সুজুকি যে কোনো বাইক হোক না কেন, 5,000 বা 6,000 পর এই লেসারটার এই বলগুলোকে ফেলাই দিবেন, বা অবশ্যই এটাকে পালিশ করাবেন, বা শুধু গ্রিজ করে লাগাই দিলে হবে। এই গ্রিজটা কিন্তু শুকিয়ে যায়, পানি পাওয়ার কারণে এটা লাল হয়ে যায়। যখন লাল হয়ে যাবে, এটা কিন্তু ধীরে ধীরে এটা ঘাট হয়ে যায়, খাওয়া শুরু করে যায়। এই এই গ্রিজের জায়গাটা কিন্তু এই অবস্থানগুলো হয়। তো এই কাজগুলো অবশ্যই তো আপনারা লক্ষ্য রাখবেন। তো এটা কাজ এই পর্যন্ত শেষ। এখন এটাকে আমরা ফিটিং করবো।